আজকে আমি আর একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে এসেছি। সেদিনকে আপনাদের ইলিশ বেগুনের রান্না দেখিয়েছিলাম, আজ আমি ইলিশ ভাপা দেখাবো। এখানে আমি 3 মাছ নিয়েছি। এখানে আমি সর্ষে, নুন, কাঁচা লঙ্কা আর হলুদ একসঙ্গে রেখেছি। এটা আমি দিয়ে দেবো মাছে। এরপর আমি সর্ষের তেল দিচ্ছি। এবার মাছটা আমি মেখে নেব। সর্ষেটা আমি শিলে বেটে সেঁকে নিয়েছি। এটা দেখাতে ভুলে গেছিলাম, তাই বলে দিলাম। এটা মেখে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে আমার। আমি এখন রান্নাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো। এবার 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। দেখি হয়েছে কিনা, নাড়াচাড়া করি। আর একটু হবে, এবার নামাবার আগে একটু কাঁচা তেল দিয়ে একটু ঢেকে দিয়ে এবারে নামিয়ে দেবো। হয়ে এসছে, আর একটু কাঁচা তেল দিয়ে ঢেকে নামিয়ে দেবো। এখন একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে দেবো। এবার আমার মাছটা কম হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। আমি দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে আবার দিয়ে দিয়েছি। পুরো মাছটা আমি নামিয়ে নিচ্ছি। আমার ইলিশ মাছ ভাপা হয়ে গেছে। ভালো লাগলে আপনারা এইভাবে রান্না করে খাবেন, গরম ভাতে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন।